আগের দিনকে আমি যে বাগানের কাগজি লেবুগুলো তুলেছিলাম দিয়ে আমি আচার করব বলেছিলাম, কিন্তু আচারের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে আমি সেই আচারের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো কাগজি লেবুগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে ভালো করে জল শুকিয়ে নিয়েছি এবং একটা কাপড় দিয়ে মুছেও নিয়েছিলাম। আর এই সময় যদি কোনো বীজ থাকে লেবুতে তাহলে কিন্তু বীজটা ফেলে দিতে হবে, সে পাতি লেবুই হোক বা অন্য কাগজি লেবুই হোক। কিন্তু আমাদের লেবুগুলোতে কোনো বীজ নেই বলে আমার সেটা দরকার হয়নি। এবার লেবুগুলো টুকরো করে কেটে নিয়ে আমি একটা এয়ারটাইট কাচের বয়মে ভরে রেখে দেবো। এখানে 1 কেজি লেবু আছে, তার জন্য 7-8 চামচ আমি এখানে লবণ দিয়ে দেবো আর সাথে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা দিয়ে আমি এখানে 6 থেকে 7 দিন মতো রোদে রেখে দেবো। জানলার পাশে রোদ দিলেও হবে অথবা বাইরের রোদে দিলেও হবে, এবং প্রত্যেক দিন একবার করে একটু কাচের জারটা একটু নাড়িয়ে দিতে হবে যাতে লবণটা সারা সমস্ত লেবুতেই ভালোভাবে মিশে যায়। এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, দেখো মৌরি, গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ আর মেথি। এটাকে আমি শুকনো খোলায় একটুখানি তেলে নেব যাতে এর মধ্যে যে ময়েশ্চারটা থাকে সেটা একদম শুকিয়ে যায়। তারপরে এটা আমি গুঁড়ো করে নেব। দেখো লেবুটা কতটা কমে গেছে, এটা কিন্তু 6 থেকে 7 দিন পরে আমি এটাকে খুলেছি। আবার এখানে একটু গুড় জাল দিয়ে নিচ্ছি, এখানে আমি 3 থেকে 400 গ্রাম মতো গুড় নিয়েছি, তোমরা চাইলে আরও বেশি দিতে পারো, কিন্তু এইটুকু গুড়েই হবে। আর এখানে আমি 2 থেকে 3 চামচ মতো জল দিলাম, সেই জলটুকু দিয়েই কিন্তু গুড়টা গলে যাবে। আর খুব বেশি পাক আনার দরকার নেই, একটু গলে গেলেই হবে। তারপরে গুড়টা ঠান্ডা হলে এর মধ্যে কালো জিরে, জোয়ান আর 1 চামচ মতো হিং মিশিয়ে নিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এরপরে আমি যে লেবুটা জারে ভরে রেখেছিলাম সেই লেবুটাও ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে যে গুঁড়ো মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, আর সাথে আমি 2 চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম রং হওয়ার জন্য, আর কিছুটা বিট লবণ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি এটা আবারও কাচের জারে ভরে রেখে দেবো এবং মাঝে মাঝে যেটা রোদে দেবো, কারণ এখন তো বর্ষাকাল, একটু রোদে দিতে হবে, না হলে রোদে দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই লেবুর আচারের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা।